বর্ষাকালে কদম গাছের শাখায় শাখায় পাতার আড়ালে ফুটে থাকা অজস্র কদম ফুলের সুগন্ধ লোকালয় পর্যন্ত ছড়িয়ে পড়ে। আর তাই তো কদম ফুলকে বলা হয় বর্ষার দূত। দেখতে মনে হয় প্রকৃতি যেন আজ কানের দুল সেজেছে কদম ফুল দিয়ে। এই ফুল পথচারীদের একবার হলেও নজর কাড়ে। বৃষ্টি স্নানে কদম ফিরে পায় তার চিরচেনা রূপ। গাছ গাছে ফুলের সমারোহ ঘটে। হাজারো গান ও কবিতা দখল করে আছে ফুল। কদমের রূপের কারণে একে যুগে যুগে কবিরা তাদের কবিতা ও গানের মাঝে অলংকার হিসেবে সাজিয়েছে। তাই তো পল্লী কবি জসীমউদ্দিন সে বিখ্যাত গানের কথা মনে পড়ে। প্রাণ সখীরে ওই শোনো কদম বোতলে বংশী বাজাইকে, বংশী বাজাই কেড়ে সখী বংশী বাজাইকে, আমার মাথার বেনি বদলে দেব তারে আয়না দে। বাদলা দিরে প্রথম কদম ফুল করেছে দান, আমি দিতে এসেছি রে শ্রাবণের গান, মেঘের ছায়া অন্ধকারে রেখেছি ডেকে তারে। এই যে আমার সুরের ক্ষেত্রে প্রথম সোনার ধান, রবি ঠাকুরের এ গান কেনা জানে। কদম নামটি এসেছে সংস্কৃতি নাম কদম্ব থেকে। কৃষ্ণচূড়া গাছ যখন গ্রীষ্মের দুপুরকে রঙিন করে তোলে তখন আমাদের মনে দারুণ এক অনুভূতি স্মরণ করায়। আর তখন আমরা চাই কৃষ্ণচূড়া নিয়ে সেরা কোনো এক ক্যাপশন দিয়ে ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করি। কৃষ্ণচূড়া গাছ ও এর উজ্জ্বল লাল কমলা ফুল প্রকৃতির এক অসাধারণ রূপ বৈচিত্র্যের প্রতীক। এই ফুল গ্রীষ্মের দুপুরকে রঙিন করে তোলে এবং বাঙালি জীবনে বিশেষ এক স্থান দখল করে আছে। কৃষ্ণচূড়া ফুল যেন প্রকৃতির সৌন্দর্য দ্বিগুণ করে তোলে। কৃষ্ণচূড়া গাছ যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত ক্যানভাস। কৃষ্ণচূড়া গাছ যখন গ্রীষ্মের দুপুরকে রঙিন করে তোলে তখন আমাদের মনে দারুণ এক অনুভূতি স্মরণ করায়। কৃষ্ণচূড়া গাছ ও কৃষ্ণচূড়া ফুল অপছন্দ করে এমন মানুষ খুব কমই আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে কৃষ্ণচূড়ার উজ্জ্বল লাল ফুল যেন ভালোবাসার প্রতীক। ধন্যবাদ।